হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম, canon EOS 700D আনবক্সিং ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। চলুন আনবক্সিং করে শুরু করি। Hey there. বক্সটা খোলার পর Subscribe to my channel. প্রথমে And also press this bell icon. সফটওয়্যার সিডি সম্ভবত, আমি জানি না। তারপর থাকবে একটা ক্যাটালগ, মেনু ক্যাটালগ, যা দেখা শিখবেন কিভাবে ছবি তুলতে হয়। তারপর ভিতরে এই জিনিসপত্রগুলো থাকে বক্সের ভিতরে। প্রথমে আমরা দেখি এই ফেক দিয়ে চার্জার বক্স, ব্যাটারি চার্জ দেওয়ার জন্য। তারপর থাকবে চার্জারের সাথে চার্জার কেবল। তারপর থাকতেছে ডাটা কেবল। তারপর থাকতেছে ব্যাটারি, ক্যাননের ব্যাটারি। তারপর লেন্স 1855 কিড লেন্স। তারপর থাকতেছে কাঙ্ক্ষিত ক্যামেরাটি। আমি কেনার সময় স্ট্যাপটা দোকান থেকে লাগিয়ে নিয়েছিলাম, আপনাদেরটা লাগানো নাও থাকতে পারে, লাগিয়ে নেবেন। এই হলো ক্যামেরা, দেখেন ব্র্যান্ড নিউ ক্যামেরা। এদিক দিয়ে ডিসপ্লেটা রোটেট। Hey there. অফ অনের বাটন। Subscribe to my channel. And also press this bell icon. এগুলো মেনু, ডিসপ্লেটা রোটেট। এই ক্যামেরা। তারপর থাকতেছে ক্যামেরাটা সাইডে রাখি, বক্সটা আর কিছু নাই বক্সটা সাইডে রাখি। এই যে ক্যামেরা, এই লেন্স 1855 কিড লেন্স। ব্যাটারি সাইডে রাখি। ক্যামেরাটা অন করা যাক। ব্যাটারিটা লাগিয়ে নেই, ব্যাটারি স্টোরে দিবেন। এদিক দিয়ে ব্যাটারি স্টোর, ব্যাটারি ইনপুট করা শেষ। এদিক দিয়ে মেমোরি স্লোট। ক্যামেরাটা অন করে দেখুন। আমার ক্যামেরাটাকে অন করা হয়েছে, এর জন্য ডাইরেক্ট এই জায়গার মধ্যে আসছে। আপনাদেরটা ডেট বা কান্ট্রি চাইতে পারে, সেটিং করে নেবেন। লেন্সটা লাগিয়ে দেখে কিভাবে লাগাবেন। প্রথমত এই ঢাকনাটা খুলবেন, আর ক্যামেরাটা সবসময় সাইডে এরকম ভাবে রাখবেন, উঁচু করে রাখবেন না। উঁচু করে রাখলে ভিতরে ময়লা পড়তে পারে। লেন্সের ঢাকনাটা খুলবেন। তারপরে এই সাদাটা ক্যামেরার সাদা আছে, ওই পয়েন্ট নিয়ে এই তো লাগিয়ে গেছে। কাঙ্ক্ষিত ক্যামেরাটি দেখুন। মেড ইন জাপান ক্যানন। আর ক্যামেরার প্রাইস, ক্যামেরাটা আমি বসুন্ধরা থেকে কিনেছি, 30,000 টাকা রাখছে আমার থেকে। আপনারা কিনতে পারেন।
অনেক ভালো একটা ক্যামেরা, এই প্রাইজের মধ্যে বেস্ট একটা ক্যামেরা, আপনারা দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।